জাতীয় স্তরে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা নেট পরীক্ষাগত টেস্ট পরীক্ষাতেও পরিবর্তন করল কলেজ সার্ভিস কমিশন। ইউজিসির নিয়ম মেনে এই পরিবর্তন করেছে কাউন্সিল। নতুন নিয়মে পরীক্ষার প্রশ্নের ধরন, নম্বরের বিন্যাস ও মূল্যায়ন পদ্ধতিতেও পরিবর্তন ঘটানো হয়েছে। পরীক্ষার নিয়মে পরিবর্তন। আগে প্রথম ও দ্বিতীয় পত্রে অবজেক্টিভ প্রশ্ন থাকত, তৃতীয় পত্রে বিস্তারিত প্রশ্ন থাকত। এখন প্রথম ও দ্বিতীয় পত্রের মতো তৃতীয় পত্রে বিস্তারিত প্রশ্নের বদলে থাকবে অবজেক্টিভ প্রশ্ন। নম্বরের বিন্যাসে পরিবর্তন। আগে প্রথম ও দ্বিতীয় উভয় প্রশ্নপত্রে 100 নম্বর করে থাকত। তৃতীয় পত্রে বিস্তারিত প্রশ্নের জন্য 200 নম্বর ধার্য থাকত। এখন প্রথম